হ্যাঁ, মুরগির পায়ে কি জ্বলছে দেখি তো। রাজু, মদ খাবি তো চলে আয়। এই চম্পা, আমাদের মুরগিটার মনে হয় অসুখ হয়েছে, বাজারে গিয়ে নিয়ে বিক্রি করে দিচ্ছি। দাঁড়িয়ে যা, আজকে তো রবিবার, বাজার বন্ধ। কুত্তার বাচ্চা, আমার সাথে চালাকি। চম্পা, বাইরে যাওয়ার জন্য আমাকে কিছু চ্যালেঞ্জ দে। প্রথম চ্যালেঞ্জ, চক দিয়ে বোর্ডের মধ্যে বৃত্ত আঁকতে হবে। আচ্ছা ঠিক আছে। দ্বিতীয় চ্যালেঞ্জ, লালুর সাথে রান কম্পিটিশন করতে হবে। হ্যাঁ, শেষমেশ কুত্তার সাথে দৌড়াতে হবে। কি রে, ভয় পেলে নাকি? আমি রেডি। 1 2 3 গো।